আশা করি বন্ধু সব ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে হাজির হলাম আমি আলামিন। অনেকেই আছেন এলইডি টিভি সিএটি টিভির পাশাপাশি আপনাদের রয়েছে ল্যাপটপ কম্পিউটারের অনেক চাহিদা। এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না যাদের কম্পিউটার ল্যাপটপ নেই। আগের সময়কার অনেক সময় মানুষের কাছে এলইডি টিভি সিএটি টিভির পাশাপাশি থাকলেও থাকতো না কোনো ল্যাপটপ কম্পিউটার। যাদেরই ল্যাপটপ কম্পিউটার রয়েছে ছোটোখাটো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আমি চাচ্ছি এলইডি টিভি সিএটি টিভির পাশাপাশি এই কাজগুলো আপনাদের শেখা উচিত। নিজের ব্যক্তিগত কাজ অনেক রয়েছে, সেগুলো নিয়ে মানুষের কাছে যাতে না যাইতে হয়। নিজেরাই পারবেন কিভাবে ল্যাপটপের পাওয়ার কিভাবে ঠিক করতে হয়, বিস্তারিত নিয়ে আজকের ভিডিওতে থাকবে। আশা করি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখাবো কিভাবে পাওয়ার ঠিক করবেন। এ নিয়ে বিস্তারিত অনেকে ভিডিও তৈরি করা আছে আমার কাছে, সেগুলো এসে দেখে আসতে পারেন। এই ল্যাপটপটি হচ্ছে আসুস, একদম সম্পূর্ণ পাওয়ার ডেট হলে কীভাবে এটা সমাধান করবেন, কোন সেকশনটি দেখা উচিত, তাই নিয়ে মূলত আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি চার্জিংয়ের অবস্থান রয়েছে। চার্জিংয়ের অবস্থান এখানে রয়েছে আমাদের একটি ডিসপ্লের কানেক্টর। এটার পাশে মূলত আমাদের পাওয়ার সেকশনের সমস্যা হয়ে থাকে। আর হতে পারে এখানে একটি দেখতে পাচ্ছেন ব্যাটারি কানেক্টর, পাশাপাশি রয়েছে কিছু ক্যাপাসিটার এবং রয়েছে কিছু মসফেট। এগুলো খারাপ হলে বেশিরভাগে আমাদের এই সমস্যাতেই দেখা যায়। আমাদের ব্যাটারিতে কোনো ফল্ট করলে, চার্জার যদি ফল্ট করে অতিরিক্ত ভোল্টেজের কারণে হতে পারে পাওয়ার সমস্যা। এরপর এখানে রয়েছে আমাদের ভিআরএম সেকশনে যদি সমস্যা হয় তাহলে আপনাদের ছোটোখাটো মসফেট, ট্রানজিস্টর, ক্যাপাসিটার এগুলো আপনাদের চেক করতে হবে। তো অনেকেই আছেন যে এগুলো কাজ বোঝেন না, এগুলো নিয়ে আজকে বিস্তারিত ভিডিও থাকবে। আমরা পাশাপাশি ক্যামেরাটি স্টপ করব এবং আমাদের যে সেকশনগুলো ভিআরএম সেকশন বলছিলাম সেগুলো নিয়ে বিস্তারিত আমরা এখন কিছু কন্টিনিউটি মুড়ে রেখে মাল্টিমিটার দিয়ে দেখব আমাদের মসফেট অথবা ক্যাপাসিটার কোথাও কোনো শর্ট আছে কিনা। প্রথম পর্যায়ে আপনাদেরকে দেখা উচিত লাইন দিয়ে কোথাও কোন মসফেট গরম হচ্ছে কিনা। এরপর আপনাদের নজরে অনেকেই যদি দেখতে পারেন যে পুড়ে গেছে, পোড়ার কোনো স্পট পেলে তখন বুঝবেন যে ওইখানেই সমস্যাটি রয়েছে। এরকম চোখে না দেখা গেলে কন্টিনিউটি মুটে আপনারা এখানে রেখে দিবেন। এরপর আপনারা বিপ সাউন্ড দিবেন। বিপ সাউন্ড দেওয়ার সাথে সাথে যেখানে মসফেট অথবা ক্যাপাসিটার বিপ সাউন্ড আসবে সেটাই মনে করতে হবে শর্ট। এরকম ঠিক। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। যেই ক্যাপাসিটার মসফেট শর্ট হবে এরকম বিপ সাউন্ড আসবে। তো আমরা এখন ক্যামেরাটি স্টপ করব। যে সেকশনগুলো বলছিলাম যে আমাদের পাওয়ার সেকশন, ব্যাটারি কানেক্টরের পাশাপাশি এরকম আমাদের কিছু ক্যাপাসিটার মসফেট মাপতে হবে। এবার আমাদের শেষ আমাদের কুলিং ফ্যানের কাছাকাছি থাকে ভিআরএম সেকশন শর্ট হলে কিন্তু আমাদের পাওয়ারটি বসে যাবে। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের বিপ সাউন্ড আসছে কিনা দেখুন। আশা করি বুঝতে পারছেন। এরকম বিপ সাউন্ড হালকা আসার পর যদি চলে যায় তাহলে বুঝতে হবে সেই ক্যাপাসিটারটি ভালো। যে ক্যাপাসিটারের সাথে সাথে ধরার পর কন্টিনিউ মুডে যদি আপনাদের দেখেন বিপ সাউন্ড অতিরিক্ত আসতেই আছে লং টাইম, তাহলে বুঝতে হবে সেটি শর্ট। তো আমাদের যেহেতু এরকম শব্দ এসে আবার থেমে যায়, তার মানে ক্যাপাসিটারটি ভালো আছে। এখন আমরা এর পাশাপাশি ব্যাটারির আশেপাশে যে মসফেটগুলো আছে সেগুলো আমরা চেক করে নিব এবং এখানে যে আমাদের একটি দেখেন চার্জারের যে কানেক্টর, সেই কানেক্টর আশেপাশেও কিছু ক্যাপাসিটার টেস্ট করে নিব। একটি ক্যাপাসিটার অথবা মসফেট যদি শর্ট হয় সম্পূর্ণ পাওয়ার শর্ট হয়ে যাবে। তো সম্পূর্ণ ল্যাপটপটি ডেট হয়ে যাবে একটি ক্যাপাসিটারের জন্য। এখন আমরা যে বিষয়টি এখানে প্রথমে আমরা ভিআরএম সেকশনটি দেখব, পাশাপাশি আমরা অন্যান্য সেকশন দেখব। ক্যামেরাটি স্টপ করলাম, এক হাতে ক্যামেরা, সেই জন্য ক্যামেরা করতে অনেক অসুবিধা হচ্ছে, তাই অবশ্যই ক্যামেরাটি স্টপ করব। স্টপ করার পর আপনাদের সমস্যাটি দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটির সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো ভিউয়ার্স এখানে একটু ব্যতিক্রম সমস্যা পেলাম, দেখতে পাচ্ছেন এক হাতে ক্যামেরা। তারপর আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে দেখেন আমাদের কিন্তু বিপ সাউন্ড আসতেছে। দেখতে পেলেন বন্ধুরা, আমাদের ভিআরএম সেকশন কিন্তু একটি ক্যাপাসিটার শর্ট। যদি আমাদের ভিআরএম একটি ক্যাপাসিটার শর্ট হয় তাহলে পাশাপাশি যে ক্যাপাসিটার অথবা মসফেট থাকবে সেগুলো আমাদের কিন্তু শর্ট হওয়ার কথা। এটাই হলো ইলেকট্রনিক্সের সমস্যা। তো আমরা এখন ভাবছি যে এটাও আমাদের শর্ট হবে, তাই এক হাতে ক্যামেরা একটু সমস্যা হচ্ছে। আপনারা একটু দেখুন যে এটাও আমাদের শর্ট আছে কিনা। তো আমরা এটাও দেখার চেষ্টা করব। তো ভিউয়ার্স আমাদের সমস্যাটি একদম সম্মুখীনে আসলো। তো এটাই কিন্তু আমি বলছিলাম, একটি ক্যাপাসিটার যদি আমাদের শর্ট হয় পাশাপাশি অন্যান্য কোম্পানির শর্ট হতে পারে, সেটা এলইডি টিভি অথবা সিএটি টিভির বেলায় একই সমস্যা। তো আশা করি এই ল্যাপটপের সার্ভিসিংয়ের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এলইডি টিভির ভিতরে যে কম্পোনেন্টগুলো আছে এগুলো একই। তো এগুলো দেখলে আপনারা এলইডি টিভিও সার্ভিসিং করতে পারবেন, পাশাপাশি আপনারা সিএটি টিভির কাজও বুঝবেন। তো যেহেতু আমাদের এখানে একটু হট গ্যাং আছে, আমরা এখন হট গ্যাং দিয়ে এই ক্যাপাসিটারটি উঠাবো। ক্যাপাসিটারটি উঠানোর পর আশা করি এই যে শর্টগুলো থাকবে না, পাশাপাশি শর্টগুলো ভেঙে যাবে। তো এখন আমরা
দেখতে পাচ্ছেন যে শোন দিয়ে কিন্তু আমরা ক্যাপাসিটারটি সরিয়ে নিয়েছি। সরিয়ে নেওয়ার পর আমরা একটি জায়গায় রাখবো। রাখার পর আমাদের এখানে ক্যাপাসিটারটি রেখে আমাদের মাপ দিতে হবে আবার পুনরায় সম্পূর্ণ ভালোভাবে। এরপর আমাদের যে ল্যাপটপের যে বাকি যে ক্যাপাসিটারগুলো আছে এগুলোও কিন্তু আমাদের মাপতে হবে যে শর্ট আছে কিনা। এইটি যেহেতু শর্ট সেই জন্য কিন্তু অন্য সেকশনের ক্যাপাসিটার সেগুলো কিন্তু শর্ট দেখায়। তো এখন আমরা পুনরায় দেখবো আবার যে আসলে ক্যাপাসিটারটা খুললাম সেটি আসলে কি শর্ট আছে কিনা। তখন আবারও আমরা কন্টিনিউ মিটার নিব। কন্টিনিউ মিটার রেখে আমরা পুনরায় এটা কিন্তু মেপে দেখব যে আমাদের এই সমস্যাটি আসলেই দূর হয়েছে কিনা আর এটা শর্ট কিনা। তো সাথেই থাকুন। বন্ধুরা দেখতে পেলেন আমরা কিন্তু ফিরানোর পরও কিন্তু আমাদের বিপ সাউন্ড আসছে। এরকম যদি ক্যাপাসিটার শর্ট হয় তাহলে আপনারা খুলে নেবেন। ঠিক এলইডি টিভির সমস্যা এরকমই হয়ে থাকে ক্যাপাসিটারগুলো। তো আমরা দেখতে পাচ্ছি নেগেটিভ পজিটিভ ঘুরানোর পরও কিন্তু একই জায়গায় বিপ দিচ্ছে, তার মানে 100% আমাদের কিন্তু ক্যাপাসিটারটি শর্ট ছিল। এখন যে স্থান থেকে আমরা ক্যাপাসিটারটি যে লোকেশন থেকে উঠেছি পাশাপাশি যে অন্য ক্যাপাসিটার আমাদের শর্ট দেখাইছিল সেগুলো এখন দেখবো যে বাকিগুলো আমাদের শর্ট আছে কিনা। এই জন্য পুনরায় কন্টিনিউটি মুডে রেখে আমাদের আবার এখানে দেখতে হবে বাকি ক্যাপাসিটারগুলো এখন কোনো বিপ সাউন্ড দিচ্ছে কিনা। তো এখানে যেহেতু ক্যাপাসিটি শর্ট ছিল পাশাপাশি ভিআরএম সেকশনে দুইটি ক্যাপাসিটারও কিন্তু আমাদের শর্ট হয়ে গেছে এবং যে আমাদের ব্যাটারির যে কানেক্ট এখানে যে ব্যাটারি কানেক্ট দিয়েছিলাম সেখানে পাশাপাশি ক্যাপাসিটার মসফেট কিন্তু শর্ট দেখেছে, একটি ক্যাপাসিটার শর্ট হয়েছে এই জন্য। এরপর দেখেন এখানে যে আমাদের চার্জিংটি কেবলটি আছে ল্যাপটপের এটাও কিন্তু আগে চার্জ দিলে কিন্তু আমাদের বাতিটি বসে যেত, বেলাঙ্কিং করতো। আপনাদের যদি পাওয়ার সেকশন যদি ডেট হয়ে যায় তাহলে এরকম ভোল্টেজ বসে যাবে না আর শর্টও হবে না। যদি আপনাদের বাতি যদি বেলাঙ্কিং করে এবং ভোল্টেজ যদি বসে যায় আপনার মিটার দিয়ে দেখবেন যে আমাদের ভোল্টেজটি আছে কিনা এখানে চার্জে কানেক্ট দেওয়ার পর। তারপর আপনারা দেখবেন যদি বসে যায় তাহলে বুঝতে হবে শর্ট। তো এখন আমরা অন্যান্য ক্যাপাসিটারগুলো মেপে নিয়েছি, শর্ট আর নেই। এখন আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু বাতিটি জ্বলছে এবং এলইডি বাতিও জ্বলছে। আমাদের ল্যাপটপটি আশা করি পাওয়ার আসবে। আমাদের চার্জিং সেটিও কিন্তু পড়ছে না। দেখতে পাচ্ছেন আমাদের আসুসের যে লোগোটা সেই লোগোটা কিন্তু আমাদের কিন্তু এসে পড়ছে ভিউয়ার্স। এই হলো আমাদের কাজ। এরকম একটু সমস্যার জন্য একটি ক্যাপাসিটার সমস্যার জন্য পুরো ল্যাপটপ ও কম্পিউটার আপনাদের ডেট হয়ে যায়, আপনাদের অন্য মেকারের কাছে নিয়ে যাওয়া লাগে। এই জন্য আমি আশা করছি যে ল্যাপটপ সিএটি টিভির এবং এলইডি টিভির পাশাপাশি এগুলো ধারণা থাকা আপনাদের অবশ্যই উচিত। আর এর আগে এবং এর পরে সিএটি টিভি এলইডি টিভির নতুন পর্ব আসছে আর বাকিগুলো ভিডিও আপনারা দেখে আসবেন। ডিসক্রিপশনে কিছু এলইডি টিভির ভিডিও লিঙ্ক দেওয়া আছে। অনেকেই চাচ্ছেন যে এলইডি টিভির ভিডিও, তবে এলইডি টিভির ভিডিও অনেকেই পছন্দ করেন না। ডিসক্রিপশনে কিছু ভিডিও আছে সেগুলো দেখে আসবেন, কমেন্ট করে আসবেন, তাহলে পরবর্তীতে এলইডি টিভির ভিডিও আনবো। আর এটা হলো আমাদের অপটিমাম কম্পিউটার অ্যান্ড সার্ভিসিং সেন্টার। এখানে মূলত কম্পিউটার সার্ভিসিংয়ের পাশাপাশি ল্যাপটপ সার্ভিসিং বিভিন্ন ভিডিও আমি দিয়ে থাকি। তো বেশিরভাগই আপনাদের জন্য সিএটি টিভির ভিডিও তৈরি করি এবং এখানে আমার কম্পিউটার প্রতিষ্ঠান। আর কম্পিউটার ভিডিও চাইলে অবশ্যই আমাকে বেশি সাপোর্ট করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।